আজ এই লোকটি তরমুজ কাটতেছিল, কিন্তু তার নিশানা ঠিক জায়গায় লাগতেছিল না। এটা দেখে তার কুকুরটি ভাবে সেও তার মালিককে একটু সাহায্য করবে। যখন কুকুরটি তার মালিককে সাহায্য করতে যায়, তখন মালিক তরমুজটিকেই কাটে না। পরের বার মালিক তার কুকুরটির মাথায় ডিম এবং আপেল ভাঙে। এরপর মালিক যখন তার মাথায় একটি বড় কাঁঠাল ভাঙতে চায়, তখন কুকুরটি অনেক লাফাতে লাগে। তাকে মানানোর জন্য মালিক একটি চ্যালেঞ্জ রাখে, একটি হাতুড়ি দিয়ে মাথায় মারতে হয়। সাদা কুকুরটিও বলে আমিও এই গেমটি খেলতে চাই। এরপর মালিক একটি বড় হাতুড়ি হাতে নেয়, যেটা দেখে কুকুরটি আরো বেশি বকতে লাগে।